সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কুমড়ো ফুল দিয়ে দুর্দান্ত স্বাদের দুইটি আইটেম আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই দুইটি রেসিপি এতটা বেশি মজার যে আপনাদের ভালো না লেগেই পারবেই না। কুমড়ো ফুলের এই বড়া বা পাকোড়াগুলো এত বেশি ক্রিস্পি আর মজার হয়েছে খেতে। আর ভর্তার কথা আর নাই বা বললাম, এক কথায় অসাধারণ অমৃত। আমি এখানে কিছু কুমড়ো ফুল নিয়েছি। কুমড়ো ফুলের ভিতরে যে একটা ডাঁটের মতো থাকে, যেটাকে পরাগরেণু বলে, এটা ফেলে দিতে হয়। আমি বাজার থেকে কিনে এনেছি, তখন দেখেছি যে ভিতরে ছিল না, মানে ফেলে দিয়েছে তারা। আমি অর্ধেকটা দিয়ে ভর্তা বানাবো আর অর্ধেক পরিমাণ দিয়ে পাকোড়া তৈরি করব। যদিও এখানে ফুলের পরিমাণ যথেষ্ট পরিমাণে কম, তবুও আমার কিছু করার নেই, কারণ আমার কাছে আর নেই। তবে আমার দুইটি আইটেমই খেতে খুব ইচ্ছে করছে, তাই দুইটিই বানাবো। আমি ভর্তার জন্য এইভাবে করে ডাঁটগুলো ফেলে দিয়ে এভাবে করে কেটে নিব। আর অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। আর ফুলের ভিতরে কিন্তু পোকা থাকে, তো সেদিকেও লক্ষ্য রাখতে হবে। আর ফুলের বড়া তৈরির জন্য আমি এরকম ডাঁটসহ ফুল নিয়েছি আর একটু লবণ দিয়ে দিলাম। আর ফুলগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি। বড়ার ব্যাটার তৈরির জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণে বেসন নিলাম। যেহেতু কুমড়ো ফুলের পরিমাণটা কম, তাই আমি পরিমাণে কম নিয়েছি বেসন। আমি এখানে 1 টেবিল চামচের মতো চালের গুঁড়ো নিয়েছি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং দিচ্ছি লাল মরিচ গুঁড়ো। হাফ চা চামচ দিচ্ছি বেকিং পাউডার, এটা ফুলতে সাহায্য করবে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি কিছু ধনেপাতা কুচি। এবারে আমি অল্প অল্প করে পরিমাণ মতো পানি দিয়ে ঘন টাইপের একটা ব্যাটার তৈরি করে নিব। এটা কিন্তু পাতলা হওয়া যাবে না, তাহলে ফুলের গায়ে লাগবে না। আর সাথে চালের গুঁড়ো দেওয়ার কারণে এই বড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। আমি অল্প অল্প করে পানি অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে ঘন এরকম একটা ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাস, এটা এখন একদম রেডি। এবারে বেশ খানিকটা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। আর বেসনের ব্যাটারে এভাবে করে একটু সাবধানে বেসনের ব্যাটারটা ভালোভাবে লাগিয়ে দিতে হবে। যেহেতু ফুলটা অনেকটাই নরম, তাই একটু সাবধানে দিতে হবে, তাহলে আর ফুল ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর বেসনের ব্যাটারটা বেশ ঘন হওয়ার কারণে ফুলের গায়ে খুব সুন্দরভাবে কোটিং হবে। এক পাশ হয়ে গেলে উল্টে দিতে হবে। আর এভাবে উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নিব। এই বড়াগুলো অনেক বেশি ক্রিস্পি আর অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকে আর অনেক অনেক বেশি মজার। আমি আসলে ঠিক বলে বোঝাতে পারবো না, আমার কাছে তো খুবই ভালো লাগে। তারপরে আমরা ভর্তার জন্য এখানে 1 টেবিল চামচের মতো সরিষার তেলের মধ্যে একটা শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম। পরিমাণ মতো মোটা করে কাটা রসুন এবং পেঁয়াজ দিয়ে দিলাম। 2টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই সবগুলি পরিমাণ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবারে আমি এরকম একটু সোনালি করে ভেজে নিলাম। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচের মতো কালো জিরা। কালো জিরা এই ভর্তার স্বাদটা অনেক বেশি বাড়িয়ে দিবে। এবারে আমি এই ফুলগুলো দিয়ে দিলাম। আর এই পর্যায়ে স্বাদ মতো লবণ অ্যাড করে দিতে হবে। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে চুলার আঁচটা একদম কমিয়ে 2 থেকে 4 মিনিটের জন্য অপেক্ষা করব এই কুমড়ো ফুলটা সেদ্ধ হওয়ার জন্য। এই কুমড়ো ফুল সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, একটু শক্ত থাকলেও কিন্তু কোনো সমস্যা নেই। চুলা থেকে নামানোর আগে আমি কিছু ধনেপাতা দিয়ে দিচ্ছি। এবারে আপনি চাইলে সব উপকরণগুলো শিলপাটায়ও বেটে নিতে পারেন, অথবা একটু ঠান্ডা করে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। ভর্তাটা যদিও পরিমাণে কম হয়েছে, তবে খেতে অমৃত হয়েছে সত্যি বলতে। আর বড়াও খেতে অনেক মজার হয়েছে। আপনাদেরও অনুরোধ রইল, বাসায় অবশ্যই ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের সবার ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।